সো বন্ধুরা, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল rohit.priya ব্লগ। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের ভিডিওটা কি। তো এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আজকে একটা নতুন ডিশ আমার কাছে, আমি এইখানটা এসে শিখেছি, সেটা হচ্ছে হাঁসের মাংস। তো ওটা দেখাবো যতটুকুনি পারি, রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা, এই যে দেখো, খুব বৃষ্টি ওয়েদার, একদম মেঘলা ওয়েদার। তো বাড়িতেও কেউ নেই বর্তমান এখন। আমার মা, ঠাকমা, আমার শাশুড়ি মা, ঠাকমা, তারপর বাবা, শ্বশুর মশাই সব গেছেন ডাক্তার দেখাতে। তো আমি দুষ্টু আছি, আর অনামিকা আছে, আমার ওই শালিটা আছে, আর ঠাকুরদা শুয়েছে ওখানটায়। তো এই যে অনামিকা বেরাচ্ছে। আমি ভিডিওটা কন্টিনিউ করবো। আজকে মেঘলা ওয়েদারে কি কি করে দেখাবো শ্বশুর বাড়ি থেকে। তো ওখানে দুষ্টু এই যে আজকে রাতে মাংস হবে, তাই জন্য এখন থেকে কাটাকাটি করে রেখে দিচ্ছে। দুপুরবেলা, দুপুরে হবে। তো এই যে কাটছো, এখানটা উনুন টুনুন আছে তৈরি করা। এই যে রসুন আদা কাটছে, তারপর মারা সব ডাক্তার দেখিয়ে এলে মাংস করবে। তো কিসের মাংস বলো? হাঁসের মাংস। হাঁসের মাংস তোমরা খেয়েছো কোনোদিনও? তোমরা হয়তো খেয়েছো, জানি না কে কে খেয়েছে কে কে খাইনি। আমি খেয়েছিলাম না, আমিও ফার্স্ট টাইম এসে এখানটায় খেয়েছি শ্বশুর বাড়িতে এসে। তো আবার আজকেও বানাবে, খুব ভালোই লাগে টেস্ট। তো জানি না তোমরা কে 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 খেয়েছো, তো খেয়ে দেখবে, যারা খাওনি ভালোই লাগে, খারাপ লাগে না। হ্যাঁ, আসছি। তো বন্ধুরা, তোমরা বলো বৃষ্টির ওয়েদারটা কেমন লাগে, কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছে। সঙ্গে তারপরে আবার এই হাঁসের মাংস করবে, আমি যেটা ফার্স্ট টাইম এখানটায় এসে খাওয়া শিখেছি, ভালোই লেগেছে, খারাপ নয়। অনেকটা খাসির মাংস কেউ পার করে দেবে এরকম ব্যাপার। তো ভালোই লেগেছে, রান্না করতে জানলে হলো। তো তোমরা যারা যারা খাওনি, খেয়ে টেস্ট করে দেখবে, ভালো লাগবে, খারাপ কিছু নয়। তো আমাকেও বলেছিল বাড়ি থেকে যে হাঁসের মাংস খাওয়াবো, খেলে ভুলতে পারবে না। তো এমনটাই ব্যাপার, খেলে ভোলা যাবে না। ভালোই হয়েছে রান্না, আজকেও করবে, শ্বশুরমশাই আনতে গেছে। তো ও রান্না করবে আজকে, না ও করবে না। ও করতে তেমন পারে না, মা পারে, আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করতে পারে, তো করবে হাঁসের মাংস। আর একটা কথা হলো, তোমরা আর একটা কথা হলো, আমাদের চ্যানেল কালকে 1K পার করেছে। তো সাবস্ক্রাইবার পার করেছে 1K। তো আমি 1K পার করেছে, আমি কেন, দুষ্টু কেন, তোমাদের বৌদি বা দিদি যেই হোক, ও খুবই খুশি। আর বাড়িতে সবাই আমার সবাই এতে যারা যারা আমাদের চ্যানেল দেখে, ওরাও খুশি। আমার সব আত্মীয়রা, যেহেতু তোমাদের চ্যানেল 1K পার করেছে। তো ও তো এতটাই খুশি, কি বলবো। কালকে কেক কাটার খুব ইচ্ছে ছিল, তো ভিডিও করতাম কেক কাটার পর। রাত্রে বৃষ্টি হচ্ছে, যেতে পারি 1K জন্য এরকম লাফালাফি করছে। তো এরকম তোমরা যদি ভালোবাসা দিতে চাও, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে যদি এরকম থাকে আমাদের পাশে। আর একটা কথা বন্ধুরা, তোমরা অনেকেই বলেছো আমাদের লাভ স্টোরি শেয়ার করতে, রাইট? দেখাও দিদি, লাভ স্টোরি শেয়ার করতে। ওর কাজ করছে, এই যে দেখো, রসুন ছাড়াচ্ছে, আদা রসুন। তো অনেকেই তোমরা বলেছো আমাদের লাভ স্টোরি শেয়ার করতে, তো নিশ্চয়ই শেয়ার করব। তার জন্য টাইম নিয়েছি তোমাদের কাছে, যে আমি শ্বশুরবাড়ি এসেছি, ফার্স্ট টাইম এসেছি বিয়ের পর, ফার্স্ট টাইম। ও আমিও ফার্স্ট টাইম এসেছি। তো অনেক দিন শ্বশুরবাড়িতে থাকা হয়ে গেল, কেন ওর স্কুলের কাজ আছে। ফার্স্ট টাইম এসে এতদিন থাকা হয়ে গেল। তো যাবো, এই সোমবার বেরিয়ে যাবো, সোমবার রাতে বেরিয়ে যাবো নাইটের বাসে। তো ও দীঘা যেতে হবে, বুঝতে পারছো, নদিয়া জেলায় এসেছি আমি। তো আমার বাড়ি হচ্ছে দীঘা, ওর বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট।
আমার হচ্ছে দীঘা মেদিনীপুর ডিস্ট্রিক্ট, ঠিক আছে। ওর হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট বেতাই, মানে হরিপুরে। তোমরা চেনো কিনে যাই না, যারা যারা চেনো। তো এসছি এই সোমবার রাতে বাসে বেরিয়ে যাব। তো নিশ্চয়ই লাভ স্টোরি শেয়ার করব। তার জন্য আমি বলেছি যে আমি এখান থেকে বাড়িতে যাই, তারপর কিছু ভিডিও করব, তারপর শেয়ার করব। নিশ্চয়ই করব, কেন করব না। আমাদের লাভ স্টোরি শেয়ার করলে শেষ হবে না, অনেকটাই ব্যাপার আমাদের লাভ স্টোরি, মানে খুবই ইন্টারেস্টিং ব্যাপার আছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমাদের চ্যানেলটা যেন আরও দূরে এগিয়ে যেতে পারে। এরকম সাপোর্ট পেতে থাকলেই তো আমরা খুশিতে আরও ভালো ভালো ভিডিও বানাবো। নিশ্চয়ই আরও আমাদের অনেক কিছু ভিডিও বানানোর আছে, তো দেখাবো নিশ্চয়ই। আর আমাদের দীঘার সাইডে তো অনেক আছে, এই লকডাউনের কারণে আমরা যেতে পারি না, তো নিশ্চয়ই গেলে দেখাবো। আচার খাবে? কি আচার? আমের আচার, মানে আমার শাশুড়ি মা অনেক রকম আচার বানিয়ে রেখেছে, তো খাবো যখন দেখাবো। ওইটা কি আম সত্য না? না, আমের আছে, এটা খাবে? আচ্ছা, লঙ্কা খেলে এখন অনুভব করবো। তো দাঁড়াও। তো এই যে এটা হচ্ছে ওদের মানে দুষ্টুদের কাঠের জালের রান্নাঘর। এটা এই যে কাঠের জাল সব ওখানটায়, এই যে এটা, ঠিক আছে। তো আরো কালো কালো, মানে ওপাশে কালো হয়ে গেছে, এতটাই ঘুরেছি ইয়েতে, এখানটায় এসে এত রিলেটিভের বাড়িতে ঘুরেছি। মা তো বকাবকি, মানে আমার শাশুড়ি মা বকাবকি করেছে, মানে কেন এত ঘুরছো রোদের মধ্যে, এখানটা ওয়েদার ভালো নয়। তাও আমরা শুনিনি, প্রচুর ঘুরেছি। মানে এখানকার ওয়েদারটা একটু মানে কি, জলটা একটু মোটা ধরনের, দেরি করে স্নান, এই জন্য মা, মানে শাশুড়ি মা বকে। তো যাই হোক, সেটা নিয়ে নয়, খুব মজা করেছি, খুব ঘুরেছি, তাই জন্য কালোও পড়ে গেছি, দেখতেই পাচ্ছ। ও কালো পড়ে গেছে, দেখুন। কি আমের আচার? এটা আমের তেলের আচার। ভালো লাগছে। তোমরা কে কে তেলের আচার খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আর আম সত্য আছে। গলাটা একটু বসে গেছে। ওই গলা বসে গেছে, প্রচুর ঠান্ডা খায়, ঠান্ডা খেয়ে গলা বসে গেছে। মানে আমার মা, ওর শাশুড়ি মা ফোন করে ডেলি বকাবকি করে, এত গরম এত ঠান্ডা খাবে না। শ্বশুর মশাই ফোন করে বকাবকি করে, এত ঠান্ডা খাবে না, একটু গরম জলে গালগিল করো। মানে ডেলি খবর একটা, ডেলি রাত্রে কারো কথা শুনে না, ঠান্ডা খেতে হবে লুকিয়ে এখানটায়। ও ডন, শ্বশুর বাড়ি ছোট ডন। যাই হোক, মানে আমার বাবা ওকে একটু মাথায় একটু চড়িয়ে রেখেছে বেশি। তো যাই হোক, ওটা হয় স্বাভাবিক, বাড়ির ফার্স্ট বউ তো, মানে ফার্স্ট মেয়ে। আর আমাদের ঘরে কোনো মেয়ে নেই, তাই জন্য বাবাকে খুবই ভালোবাসে আমার বাবা। আমার বাবাকে দেখেছো তোমরা নিশ্চয়ই, ভিডিওতে দেখিয়েছি, আবার দেখাবো। আর হ্যাঁ, সো এইভাবে পাশে থাকো তোমরা, সবার ভালোবাসা দাও। মানে ভালোবাসি কিনা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ভিডিও দেখে যেটুকুনি ভিডিওতে আমরা পারি করতে, সেটুকুনি দেখাতে, তো বুঝতেই পারছো। বাবা, মামনি, দাদা ভাই সবাই ভালোবাসে। যাই হোক, তো দেখতে থাকো ভিডিও, আরও দেখাবো কন্টিনিউ। তো বন্ধুরা, এই যে বৃষ্টি পড়ছে, রান্নাঘর থেকে ঘরে যাব, তার আগে আমি দেখাবো এখানে দেখো কত চাষ হয়েছে শ্বশুরবাড়ি, মানে সব শাকসবজি, এই যে ভেন্ডি, বেগুন, লঙ্কা সব চাষ করেছে। মানে আমার ঠাকুমা শাশুড়ি উনি লাগায় সব। তুমি লাগাও? মিথ্যে কথা, তুমি লাগাও না, মানে না, ও লাগায়। তো এই যে ঘরে ঢুকবো এবার, এটা মন্দির, শ্বশুরবাড়ি মন্দির। এখানে ঠাকুরদাও বসে আছে, এই যে ঠাকুরদা। হাই বলো ঠাকুরদা, হাই বলো, হাই বলো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। তো উনি ঠাকুরদা, মানে দুষ্টুর ঠাকুরদা। এই যে মিক্সি নিয়ে এসছে,
পেস্ট করবে আদা রসুন। তো বন্ধুরা এই যে দেখো কত কামরাঙ্গা, মানে গাছের ডালে ডালে কামরাঙ্গা। এই যে মানে আর এটা নুন ঝাল মাখিয়ে খেলে নিশ্চয়ই তোমরা খেয়েছো, এত সুন্দর লাগে কি বলবো তোমাদেরকে। ওই যে ওইদিকে দেখো, এই যে কত কামরাঙ্গা, প্রচুর কামরাঙ্গা হয়েছে, পুরো বাড়ির সামনেই গাছ। এই যে এত কামরাঙ্গা, মানে ওই যে দেখো গাছের ডালে ডালে কামরাঙ্গা। এই যে থোকা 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 কামরাঙ্গা। তো বন্ধুরা এই যে দেখো বৃষ্টি পড়ছে এখনো, আমি ছাতা নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য দুষ্টু কি করছে। এই যে পুজো দিচ্ছে, দেখো পুজো করছে। পুজো করে গেলে আমার চুলটা স্ট্রেটনার করে দেবে তো? করবে না? বলেছে করে দেবে। হ্যাঁ তুমি চুল টুল শুকিয়ে নিচ্ছে, ঠিক আছে পয়সা তো নেবে, তো তুমি নেবে না কে নেবে? এত টাকা মনে পার্লারেও নেবে না, তুমি যত টাকা নেবে। তো পুজোটা দিয়ে না একবার হাই বলে দেয় এখানে। তো পুজো দিচ্ছে, তো পুজো দিয়ে নিক। তো এই যে আমি ছাতা নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, বৃষ্টি হচ্ছে। এই যে দেখো এই যে ফুল গাছটা দেখো, খুব সুন্দর ডিজাইনার, একদম ঠাকুর ঘরের সামনে ছোট্ট করে ডিজাইনার করে, মানে কেটে বানানো হয়েছে। আমার ঠাকমা বানিয়েছে, এই দুষ্টুর ঠাকমা আর বাবা, তাই তো বাবা বানিয়েছে, মানে আমার শ্বশুর মশাই বানিয়েছে কেটে ডিজাইন করে, খুব সুন্দর। এই যে মন্দির, ওই যে পুজো দিচ্ছে ও। তো পুজো দেওয়া হয়ে যাক, তারপরে আবার আসছি স্ট্রেটনারের সময়, দেখতে থাকো। তো বন্ধুরা আমরা বলেছিলাম যে দুপুরবেলায় হাঁসের মাংস হবে, তা নয়, মানে বাবা এক্ষুনি ফোন করেছিল লেট হবে আসতে একটু, মাংস লেট করেই হবে, সন্ধ্যার দিকেই করবে। তো এখানটা আমি একবার ভাত খাওয়া হয়ে গেছে অলরেডি, সেই 11 সাড়ে 11টা 12টা নাগাদ খাওয়া হয়ে গেছে। তো আবার মানে এখন স্নান টান করে এসছে, তো মানে যেরকম বসে থাকলে একটা খিদে ফিদে লাগে, 12টা নাগাদ ভাত খেয়ে নিয়েছি। আমার তো তেমন খিদে পাই না, তাও এখন একটু খিদে পাচ্ছে বৃষ্টিতে, বুঝতেই পারছো। তো এখন দুষ্টু আর আমি দোকানে যাব, ওই ডিম টোস্ট করে খাবো, মানে পাউরুটি টোস্ট। তো পাউরুটি নিয়ে আসবো, এই যে যাবো ও আর আমি, দিলে পাউরুটি নিয়ে এসে খাবো পাউরুটি টোস্ট করে। তো দেখতে থাকো, দোকানে যাচ্ছি, নিয়ে আসি, তারপর খাওয়ার সময় দেখাবে আবার। বন্ধুরা এই যে পাউরুটি নিয়ে চলে এসেছি। কি গো এটা? বাদাম, গুড় বাদাম। তো পাউরুটি নিয়ে চলে এসেছি, দোকান থেকে নেওয়া হয়ে গেল। তো এবার বানাবে, দিলে খাওয়া দাওয়া করে তারপরে চুল স্ট্রেট করবো। চুল মাথা ধুয়েছে তো, কারণ আর এখানটা এসে কালো পড়ে গেছে। মা চলে এসছে। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।